স্বাগতম কথার পেঁচালি রাজব্রোর নতুন আরও একটি ভিডিওতে। যারা আমার চ্যানেলটিতে এখনও নতুন তাদেরকে বলবো প্লিজ সাবস্ক্রাইব মাই ইউটিউব চ্যানেল, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন থ্যাংক ইউ সো মাচ। এই ভিডিওতে আমি কথা বলবো সন্দ্বীপের খুব বেশি পরিচিত ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স একটি শোরুম নিয়ে, যার পরিচিতি ছড়িয়ে আছে পুরো সন্দ্বীপের চার কোণে। শপটির নাম মাওয়াজ অ্যান্ড মোবাইল হাউস, যার সুনাম রয়েছে পুরো সন্দ্বীপ জুড়ে। এটি অবস্থিত নিউ কমপ্লেক্স সন্দ্বীপ, সেনারহাট, সন্দ্বীপ, চট্টগ্রাম। সামনে যেহেতু কোরবান, সেহেতু কথা হবে কোরবানের স্পেশাল অফার নিয়ে। কোরবানের ঈদে আপনি যদি ঘরে বসে অনলাইনে পণ্যটি হাতে পেতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং বিকাশে বুকিং দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করুন। মাওয়াজ অ্যান্ড মোবাইল হাউস, এই শোরুমটিতে আপনি পাচ্ছেন কনকা, গ্রে, হাইকো, বিশন, ওয়ালটন, নোভা, মিনিস্টার এবং বিশ্ববিখ্যাত ব্র্যান্ড স্যামসাং সহ আরও বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট। এছাড়াও থাকছে প্রতিটি নামি দামি কোম্পানির হোম অ্যাপ্লায়েন্স। সব কোম্পানির প্রোডাক্টে সার্ভিসের ক্ষেত্রে থাকছে 100% নিশ্চয়তা। প্রতিটি প্রোডাক্টেই গুণগত মানসম্পন্ন এবং ফ্রিজের ক্ষেত্রে কম্প্রেসারে থাকছে 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এছাড়াও কনকার প্রতিটি ফ্রিজে থাকছে 10 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের আফটার সেল সার্ভিস, 3 বছরের স্পেয়ার পার্টস। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, খুব ভালো আছি। কোরবান উপলক্ষে তো ইলেকট্রনিক্স পণ্যের উপরে ডিসকাউন্ট চলতেছে, আপনার এখানে কেমন কি ডিসকাউন্ট চলতেছে? আল্লাহর রহমতে আমার কাছে সন্দ্বীপের যতগুলা শোরুম আছে সবার চেয়ে সর্বনিম্ন রেটে পাবেন আমাদের কাছে, ঠিক আছে? আর আমাদের কাছে ডিলার আছে, আপনার কনকা ডিলার আছে, হাইকো ডিলার আছে, নোভা ডিলার আছে, মিনিস্টারের ডিলার আছে, বিশনের ডিলার আছে। জি, এগুলোর সাথে আমার অনেকগুলো আইটেমের সাথে আমাদের ঈদ উপলক্ষে গিফট আছে, আবার বিশাল ছাড় আছে। ওয়ালটন, স্যামসাং সব আইটেমের মালই আছে আমাদের কাছে। টিভি আছে, ক্যালেন্ডার আছে, রাইস কুকার আছে, আয়রন মেশিন আছে, ইলেকট্রিক চুলা আছে, প্লাস মোবাইল আছে আমাদের কাছে। আমাদের কাছে ইলেকট্রিক আইটেম সব কিছু আছে, ঘর ওয়ারিং এর যত আইটেম আছে সব কিছু আমাদের কাছে পাইকারি মূল্যে পাবেন। সব মালে পাইকারি কি আমরা। মোবাইল ফোনের মধ্যে কোন ব্র্যান্ডটা আপনার কাছে আছে? ডিলার আছে আমার কাছে, এমআই আছে, তারপরে ভিভো আছে, আইটেল আছে, স্যামসাং আছে। আমিও কাস্টমারকে বলবো আপনারা মাওয়াজে আসেন, এখানে সর্বনিম্ন রেটে আপনারা জিনিস পাবেন। এই কোরবান উপলক্ষে আমরা সর্বনিম্ন রেটে দিচ্ছি। সবগুলো যাচাই করে আমার এখানে আসবেন, যদি কম পান আমার থেকে কিনবেন, এটার নিশ্চয়তা দিচ্ছি আমরা মাওয়াজের পক্ষ থেকে। জি ইনশাআল্লাহ, ধন্যবাদ আপনাকে। আপনাকেও ধন্যবাদ। স্পেশাল ডিলার সুপারস্টার লাইট ওয়্যার অ্যাক্সেসরিজ, হালিমা লাইট অ্যাক্সেসরিজ, পলিকেবল, ভীষণ সহ সব কোম্পানির সিলিং ফ্যান, মুভিং সিলিং ফ্যান, ওয়াল ফ্যান ও টেবিল ফ্যান